সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখেন, আমার এখানে একটা দেশি মুরগির প্রজেক্ট। এটা দেখেন একবারে পিওর দেশি মুরগির প্রজেক্ট। এখানে আমার বর্তমানে 150-র কাছাকাছি রানিং প্যারেন্টস আছে। এগুলো সবই সম্পূর্ণ ফুল অ্যাডাল্ট। এগুলো একবার আপনার রানিং প্যারেন্টস। এগুলো মোট কথা এগুলো সম্পূর্ণ ডিম পাড়া মুরগি সবগুলো। দেখেন এখানে আজকে আমি এগুলোকে কৃমিনাশক প্রয়োগ করেছি। দেখেন কৃমিনাশক মুরগি খাচ্ছে। আমি যেভাবে আপনাদের করি সেই বিষয়টা আপনাদের শেয়ার করার চেষ্টা করি। এখন বাজে হচ্ছে সকাল 8:30। আমি আধা ঘন্টা পূর্বে এই কৃমিনাশক মিশ্রিত পানিগুলো মুরগিকে খেতে দিয়েছিলাম। আর আধা ঘন্টা পরে আমি এই ফিড দিয়েছি। দেখেন লেয়ার 1 ফিড দিয়েছি। আধা ঘন্টা শুধুমাত্র ওষুধ মিশ্রিত পানি মুরগিতে খেয়েছে। তার পরবর্তীতে আরও কমপক্ষে 2-3 ঘন্টা আমি এই ওষুধ মিশ্রিত পানি মুরগিকে খাওয়াবো। তার পরবর্তীতে যদি এই পানি থাকেও, সেক্ষেত্রে আমি এই পানি ফেলে দিয়ে আমি নতুন করে আবার নর্মাল পানি খাওয়াবো। শুধুমাত্র সাদা পানি খাওয়াবো, আর কোনো ওষুধ দিব না। আজকে পাত্র ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একবার নর্মাল পানি আজকে খাওয়াবো ইনশাল্লাহ। কালকে থেকে ইনশাল্লাহ আবার টানা 5 দিন আমি লিভার টনিক খাওয়াবো ইনশাল্লাহ। সাথে রেনা WS নামে একটা মাল্টিভিটামিন আছে, বাজারে কিনতে পাওয়া যায়। সেই মাল্টিভিটামিনটা থাকবে সাথে। আর কৃমিনাশকটা আমি এখন যে কৃমিনাশকটা প্রয়োগ করেছি, সেই কৃমিনাশকটা হচ্ছে একমি কোম্পানির একটা কৃমিনাশক। এটার নাম হচ্ছে প্যারাভেট। আপনি যে কোনো কোম্পানির যে কোনো কৃমিনাশক দিতে পারেন, তবে অবশ্যই ভালো মানের একটা কৃমিনাশক দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার কৃমি, সব ধরনের কৃমি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, আমরা যখন পশু পাখিতে দেখি যে কৃমিতে আক্রমণ করেছে, সেক্ষেত্রে এক ধরনের কৃমিতে কিন্তু আক্রমণ করে না, বিভিন্ন ধরনের কৃমিতে আক্রমণ করে। এই জন্য ভালো মানের একটা কৃমিনাশক আপনি যদি প্রয়োগ করেন, সেক্ষেত্রে সব ধরনের কৃমি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো যে একটা ভালো কোম্পানির, ভালো ব্র্যান্ডের, একটু দাম বেশি হলেও ওই কৃমিনাশক খাওয়ানোর চেষ্টা করবেন। আর এই কৃমিনাশক 1.5 থেকে 2 মাসের মধ্যে আবার নতুন করে পুনরায় ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যখন 1 মাস প্লাস হয়, তারপর থেকে আবার একটা কৃমির আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য 1.5 থেকে 2 মাসের মধ্যে কৃমিনাশক খাওয়ালেই হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই কৃমিনাশক প্রয়োগের পরে কমপক্ষে 5 দিন লিভার টনিক খাওয়াতে হবে। এছাড়া পাশাপাশি আপনি মাল্টিভিটামিনও খাওয়াতে পারেন, ভালো মানের মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিন খাওয়ানোর কারণ হচ্ছে এই কৃমিনাশক যে ওষুধগুলো আমরা মুরগিকে খাওয়াই, সেগুলো কিন্তু একটু পাওয়ারফুল ওষুধ, আপনার মুরগিকে একটু দুর্বল করে ফেলে। লিভার টনিক এবং মাল্টিভিটামিন খাওয়ানোর ফলে সেই দুর্বলতা অনেক দ্রুত কেটে যায়। এই জন্য অবশ্যই কৃমিনাশক প্রয়োগ করার পরে 5 দিন লিভার টনিক খাওয়াবেন, তারপরে আপনি ভ্যাকসিন দেবেন। এগুলোকে আমি ইনশাল্লাহ 5 দিন কৃমিনাশক খাওয়ানোর পরে 5 দিন লিভার টনিক খাওয়াবো। তারপরে হচ্ছে ইনশাল্লাহ একদিন আমি রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দেবো 4-5 দিন পরে। আর আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কৃমিনাশক যখন আপনি 2 মাস বা 1.5 মাস পর খাওয়াবেন, অবশ্যই ব্র্যান্ড চেঞ্জ করে খাওয়াবেন। এখন যে কোম্পানিটা দিবেন, 2 মাস পরে পরবর্তীতে অন্য কোম্পানিটা দিবেন, পরিবর্তন করে দিবেন। এটার কারণ হচ্ছে আমরা যখন মুরগিকে কৃমিনাশক খাওয়াই, খাওয়ানোর পর যদি একই কৃমিনাশক বারে বারে খাওয়াই, সেক্ষেত্রে মুরগির ভিতরে যে কৃমিগুলো থাকে, সেই কৃমিগুলো ওই ওষুধটা বা ওই ব্র্যান্ডের কোম্পানির ওষুধের উপরে প্রতিরোধ গড়ে তোলে। এই জন্য আমরা যখন এই কৃমিনাশক ব্র্যান্ড পরিবর্তন করে দেব, সেক্ষেত্রে কিন্তু এই প্রতিরোধ টিকবে না, কৃমি মারা যাবে অবশ্যই ইনশাল্লাহ। এই জন্য প্রতি 2 মাস বা 1.5 মাস পর কোম্পানি ব্র্যান্ড চেঞ্জ করে কৃমিনাশক খাওয়াবেন ইনশাল্লাহ। তাহলে আর এই কৃমির আক্রমণ আপনার থাকবে না। আর অবশ্যই কৃমির আক্রমণ থাকলে কিন্তু মুরগির চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, একবার সাদাটে হয়ে যাবে। উপরের মাথার মন যে বলে, তারপরে কানের লতি, এগুলো কিন্তু একেবারে সাদা হয়ে যাবে। মুরগির গলা, হাত পা একেবারে দুর্বল হয়ে যাবে। অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন।
এছাড়া আপনার যদি ডিম পাড়া মুরগি থাকে অবশ্যই সেই মুরগিকে নিয়মিত ক্যালসিয়াম এবং জিঙ্ক অবশ্যই খাওয়াবেন। এছাড়া আরও কিছু ভিটামিন আছে, মাল্টিভিটামিন আছে, ওগুলো নিয়মিত প্রয়োগ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই ডিমের প্রোডাকশন ভালো থাকবে। এছাড়া আপনি যদি ভিটামিন ঠিকমতো প্রয়োগ না করেন, ক্যালসিয়াম জিঙ্ক ঠিকমতো প্রয়োগ না করেন, সেক্ষেত্রে ডিমের উৎপাদন একেবারে কমে যাবে। এই জন্য অবশ্যই দেশি মুরগি বা ডিম পাড়া মুরগি যেগুলো থাকবে সেগুলোকে বাড়তি একটা যত্ন নেবেন। অনেক সময় আমরা লক্ষ্য করি ডিমের খোসা পাতলা হয়, নরম হয়, এগুলো ওই সমস্যাটা সাধারণত হয় ক্যালসিয়ামের অভাবে। অবশ্যই এই সমস্যা যদি হয় সেক্ষেত্রে ডিমের খোসা পাউডার করে তারপরে ফিড বা কুড়া যাই খাওয়ান, এই এক্সট্রা খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। 3-4 দিন খাওয়ালে ইনশাল্লাহ আপনার এই সমস্যাগুলো থাকবে না। এছাড়া অন্য অন্য সাইজের যেগুলো আছে বাচ্চা বা আপনার এই মাঝারি পুলেট বলেন, এই সব সাইজের মুরগিকে অবশ্যই ক্যালসিয়াম এবং জিঙ্ক এই দুইটা ভিটামিন কন্টিনিউ বলতে সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 দিন প্রয়োগ করবেন। আর অবশ্যই নিয়মিত ঠোঁট কেটে রাখবেন, কারণ আমরা জানি যে দেশি মুরগি প্রচণ্ড ঠুকরাঠুরি করে, বাচ্চা থেকে শুরু করে সব বয়সে প্রচণ্ড ঠুকরাঠুরি করে। এই জন্য অবশ্যই মুরগির ঠোঁট কেটে বা ছেঁকা দিয়ে যেভাবেই পারেন সুন্দর করে রাখবেন, তাহলে আর ঠুকরাঠুকরি করবে না, মুরগিগুলো সুন্দর থাকবে। দেখেন এই যে আমার মুরগিগুলো দেখেন প্রত্যেকটা মুরগি উন্মুক্তভাবে লালন পালন করা, যেভাবে আমাদের মা চাচিরা লালন পালন করে প্রত্যেকটা মুরগি ওইরকম। আমার এইগুলো কিন্তু পূর্ণ প্রাপ্তবয়স্ক মুরগি, তারপরেও দেখেন কোনো ছিলা নাই, কোনো উস্কো খুস্কো ধরনের নাই। এই জন্য অবশ্যই জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুইটা ওষুধ সপ্তাহে 2 থেকে 3 দিন প্রয়োগ করবেন, তাহলে ইনশাল্লাহ এই ঠুকরাঠুকরি করার প্রবণতা থাকবে না। দর্শক, আমার চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন টিপে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে আমার নিজস্ব এই ফার্মের কোনো বিষয় আপনাদের শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।